সম্মানিত সুধী, আজকে ছোট্ট একটু কেস নিয়ে আলোচনা করতে চাইছি। বেশ কদিনই তো কোনো কেস দেওয়া হয়নি। ছোট একটা বাচ্চা, বয়স আপনার 7 মাস হবে, 7 মাস বয়স। 7 মাসের বাচ্চাদের মেন্টাল স্টেট পাওয়া কিন্তু খুব কঠিন। আপনাকে প্রথমত অবজারভেশন করতে হবে, দ্বিতীয়ত হলো বাচ্চার বাবা মা, বাড়ির যারা তার পরিচর্যা করে, এদের থেকে বিস্তারিত তথ্য নিতে হবে। এই তথ্যতে যদি কোনো গরমিল হয় তাহলে কিন্তু আপনি কেসটাকে আপনি গরমিল করে ফেলবেন। সেজন্যই সবসময় চেষ্টা করতে হবে নিজের অবজারভেশন। তো সেরকম কেস নিয়েই আলোচনা করতে চাইছি। তো বেশ কিছুদিন আগে বাচ্চাটা জ্বর এসেছিল, তার বাবাও হোমিওপ্যাথি ডাক্তার, সে তাকে ওষুধ দিয়েছে, বেশ বিভিন্ন ধরনের ওষুধ দিয়েছে, কিন্তু সে ওষুধে বাচ্চার কিন্তু জ্বর যায়নি, একটু একটু জ্বর রয়ে গেছে। আর বাচ্চাটা ঘিন ঘিন করে ঘ্যানর ঘ্যানর করে সারাদিন কেঁদেই যাচ্ছে, এই কান্নাটা তার থামছে না। তো কান্না যখন থামছে না, জ্বরটাও কিছুটা রয়ে গেছে, এরকম অবস্থাতে আমার হেল্প নেওয়ার জন্য ওই ডাক্তারবাবু আমাকে ফোন করেছে। তো আমাকে বললেন যে দাদা, আমার বাচ্চাতে এরকম জ্বর, আর জ্বরের কারণে বাচ্চা ঘ্যানর ঘ্যানর করে কেঁদেই যাচ্ছে, 1, 2 নাম্বার হলো জ্বর একটু একটু রয়ে গেছে, জ্বরটা যাচ্ছে না। তো আমি জিজ্ঞেস করলাম বাচ্চা এখন কোথায় আছে? তা বলছে যে বাচ্চা এখন আমার কোলে রয়েছে। তো আমি শব্দও শুনতে পেলাম যে কাঁদছে একটু একটু করে। তো যখন ফোনটা রিসিভ করি তখনই কান্নার শব্দটা পেলাম। আমি কান্নার শব্দ পেয়ে আমি চুপ করে আছি। তো এই কথাটা জিজ্ঞেস করার পর থেকে আমিও চুপ করে শুনছি যে আসলে বাচ্চাটা কি করছে। তা দেখলাম কিছুক্ষণ পরে আমরা যখন কথা বলে যাচ্ছি বাচ্চার বিষয়ে, বাচ্চার বাবা অর্থাৎ ডাক্তার আমাকে যেভাবে বলছে, আমি তাতে সন্তুষ্ট হতে পারছি না। আমি জিজ্ঞেস করলাম বাচ্চা কি করছে? উনি বলছে বাচ্চা যখন কান্নাকাটি করে তখন ওই কোলে রাখতে হয়, তারপর কান্না থামে না। মানে টোটাল যে বিষয়গুলো যেভাবে বলছে তাতে আমি সন্তুষ্ট হতে পারছি না। বাচ্চার মাকে ডাকলাম, বাচ্চার মাও যেভাবে বলছে সেগুলো টোটাল আমার সামঞ্জস্যপূর্ণ হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে যদি দেখতে পারতাম সরাসরি তাহলে বেশি ভালো হতো, কিন্তু দেখতে পাচ্ছি না। হলো উনার আবার স্মার্টফোন নেই। উনি আমাকে ফোন করেছেন তার নর্মাল মোবাইল দিয়ে। তো যাই হোক, তো আমি বললাম যে আপনি কি একটু অনলাইনে কোনোভাবে আসতে পারবেন আপনার স্কাইপ দিয়ে ল্যাপটপে? তা বলছে দাদা আমার এখানে নেট কানেকশনও নেই, আর মোবাইলটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে আর এখানে ঢুকছি না। যাই হোক, সে কথাগুলো থাক। আমি বলতে চাইছি যে যখন এই বাচ্চা কান্নাকাটি করে যাচ্ছে, আমরা গল্প করে যাচ্ছি, কিন্তু আমি একটা জিনিস অবজার্ভ করলাম, বাচ্চা এর মাঝখানে আমরা যখন কথা বলে যাচ্ছিলাম বাচ্চা চুপ হয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম এখন বাচ্চা কি করছে? তা উনি বললেন যে এখন আমার কোলেই আছে, আবার আমার মোবাইলটাও ধরছে। তো আমি যখন অবজারভেশনটা আমার ওইভাবে এসে গেল যে বাচ্চা, আমরা যখন কথা বলছি বাচ্চা চুপ করে আছে, অতটা কাঁদছে না। তা আমার কিন্তু এই জিনিসটা একটু খটকা লাগলো যে এই জায়গাটা আমি ধরতে পারি কিনা। আমি বললাম যে এখন তো বাচ্চা কাঁদছে না। তা বলছে হ্যাঁ দাদা এখন কাঁদছে না। তা আমি এই কথা বলে একটু নিজেও চুপ হয়ে গেলাম। তা নিজে যখন চুপ হয়ে থাকলাম, দেখি বাচ্চা আবার কান্না শুরু করে দিয়েছে। এবার আমি ওনাকে বললাম যে তাহলে ও কি টিভি বা মোবাইল দেখে? বলছে হ্যাঁ, এই যে মোবাইলটা, আমি কথা বলছি মোবাইলটা ধরছে। তো আমি বললাম তাহলে একটা কাজ করুন, টিভি চালিয়ে দিন তো দেখি। তো টিভি চালিয়ে দিল। তো টিভি চালানোর পরে আমরা যে কার্টুন জাতীয় কিছু দেখে নাকি, বলছে 7 মাসের বাচ্চা যা চালানো যায় তাই দেখে। আচ্ছা, বেশ ভালো কথা। তো তারপর উনি করলেন ওই টিভিটা চালিয়ে দিলেন, টিভি চালিয়ে দিলেন। তা টিভিটা দেখছে। আমি বললাম যে টিভিটা এবার বন্ধ করে দিন।
তা উনি বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পরে বাচ্চা আবার একটু ঘ্যান ঘ্যান করে কান্না শুরু করে দিল। এবার বললাম আবার টিভি চালান। টিভি আবার চালানো হলো। টিভি চালালে পরে আবার দেখি চুপ হয়ে আছে। এবার আমি বললাম যে টিভি চালিয়ে দিয়ে আপনি কোলে নিন। তো উনি তখন কোলে নিল। কোলে নেওয়ার পর বাচ্চা ওই যে মোবাইল দিয়ে আমার সাথে কথা বলছে সেই মোবাইলটা ধরছে, খপ করে ধরছে। ধরে ওই মোবাইলটাকে জোর করে ধরে আছে। তা উনি মোবাইল ছাড়ানোর জন্য চেষ্টা করে যাচ্ছে, ছাড়ছে না। ও ওটা ধরে নেবেই। তা আমাকে বলছে দাদা যে মোবাইল ধরে রেখেছে, ছাড়ছে না। তা আমি বললাম যে তাহলে ছেড়ে দিয়ে দেখুন তো কি করে। এই ধরা অবস্থায় সে কিন্তু ছাড়বে না এবং কান্না করছে। তো যখন ছেড়ে দিল দেখলাম যে তখনকার মতো চুপ হয়ে গেল। এবার আমরা কথা বলছি, আমি আবার একটু কথাটা বন্ধ করে দিলাম। কথাটা বন্ধ করে দিয়ে দেখলাম মোবাইল ঠিক ধরে আছে, কিন্তু আমাদের কথাটা যখন আবার বন্ধ হয়ে গেল তখন দেখি আবার কান্না শুরু করছে। এবার কিন্তু আমার মাথায় একটা চিন্তা এসে গেল, এই জায়গায় সবগুলো কথাকে যদি এক করি, একটা জায়গায় নিয়ে আসি, তাহলে কি দাঁড়ায়। আমি সেই জায়গাটা ঠিক করলাম যে এভাবে কিভাবে ভাবা যায়। প্রথমত হলো আমরা যে কথা বলছি সেই কথাগুলো ওর ভালো লাগছে, ভালো লাগছে বিধায় ও কি করেছে, চুপ করে আছে, চুপ করে শুনছিল। আমি যখনই আবার কথা বলাটা বন্ধ করে দিলাম তখন বাচ্চা কান্না শুরু করে দিল। এবার আবার আরেকটা দিক আমি নিলাম, সেটা টিভি দেখার ক্ষেত্র দিয়ে, মোবাইল দেখার ক্ষেত্র দিয়ে, সবগুলোকে দিয়ে আমি দেখলাম যে বাচ্চাটা কোনো কিছুতে এনগেজ থাকতে চাইছে। আর এনগেজ থাকলে পরেই সে ভালো থাকছে, কান্নাটা তখনকার মতো কমে যাচ্ছে। এবার তাহলে আমি সেখানে রুব্রিক্স নিলাম হলো ইরিটেবিলিটি, কয়শনাবেল। আচ্ছা, এই একটা রুব্রিক্সটাই আমি শেখাতে চাইছি, আর এর সাথে আর অন্য কোনো রুব্রিক্সের কথা আমি ভাবতে চাইছি না। ভাবতে চাইছি না বলতে কি কারণ, একটা রুব্রিক্সেই আমার টোটাল কিন্তু কভারেজ করে যাচ্ছে, আর বিষয়বস্তুটাও সেটাই দেখাচ্ছে, বাচ্চা তো সেইভাবেই চলছে। ইরিটেবিলিটি হচ্ছে যখন তাকে কোনো কিছুতে এনগেজ করে দেওয়া যাচ্ছে, আমাদের কথাগুলো সে তার ভালো লাগছে, সে কথা শুনছে। তো এই দুটো জায়গায় এক করে দিয়ে আমি ওকে বললাম কি যে, তখন আমি কিন্তু আসলে রেপার্টরি আমার কাছে নেই, আমি কলেজ থেকে বেরিয়ে আসছি। ওই মুহূর্তে উনি আমাকে ফোন করেছে। আমি কথা শুনতে শুনতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনে শুনে মুখে মুখে তাকে প্রেসক্রাইব করলাম। আমি বললাম ট্যারেন্টুলা দিন ওকে, ট্যারেন্টুলা 33টা ডোজ দিন। অদ্ভুত ব্যাপার হলো 3টা ডোজের 1 ডোজ খাওয়ার পরে আমি ঠিক 30 মিনিট পর আমি ফোন করেছি, আপনার বাবু কেমন আছে এখন? বলছে দাদা এতটাই মজার ব্যাপার যে ও কিন্তু কান্নাটা ওইভাবে আর কাঁদছে না। তা আমি বললাম যে জ্বরও চলে যাবে। আমি 30 দিলাম কেন, আমার ঠিক ওই মুহূর্তে হঠাৎ করে মাথায় আসছে 30-র কথা, 200-এর কথা মাথায় আসেনি। যাই হোক, বাচ্চা কিন্তু 30 দেওয়ার পরেই তার কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করেছে। তার ওই জ্বরটা ওই রাতেই চলে গিয়েছে এবং কান্নাটাও কমে গিয়েছে। যে বাচ্চাটা ভালো আছে। ওখানে 200 দিলে বেটার হতো, যেহেতু বাচ্চার জ্বর ছিল, 200 দিলে বেটার হতো, কিন্তু 30 কিন্তু কভারেজ হয়ে গেল। অদ্ভুত ব্যাপার হলো এটা, বাচ্চা এখন ভালো আছে, সুস্থ আছে। তা ধন্যবাদ। আমি একটা রুব্রিক্স আপনাদের শেখাতে পারলাম, ইরিটেবিলিটি, কয়শনাবেল। এই রুব্রিক্সটাকে আপনারা যখন ইউজ করবেন, তখন ইউজ করা কিন্তু আপনার চেম্বারে ইউজ করাটা কিন্তু একটু ঝামেলার মনে হবে, কিন্তু আমি যে প্রসেসটা আপনাদের বললাম, এই প্রসেসটা আপনারা অবলম্বন করবেন, দেখবেন আপনাদের কাছে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ইরিটেবিলিটি, কয়শনাবেল, অর্থাৎ ইরিটেবিলিটি হলো কি, তার মেজাজ বিগড়ে যাওয়া, আমরা যেটা বাংলা ভাষায় আমি বলছি, মেজাজ বিগড়ে যাওয়া, অর্থাৎ রেগে যাওয়া, বা তার ভেতরের যে স্বাভাবিক যে মেজাজ, সেই মেজাজ থেকে কিন্তু একটু অন্যরকম হয়ে যাওয়া। আর কয়শনটা হলো কি, কয়শনটা সেক্সুয়াল বিষয়, অর্থাৎ যখন কোনো একজন ব্যক্তি কয়শনে থাকে, অর্থাৎ
সেক্সুয়াল কন্ডিশনটা ভেতরে থাকতে চায়, অর্থাৎ যখন 250 টাকা বিকাশ করুন আর হয়ে যান দ্য স্কুল অফ হোমিওপ্যাথিক মাইন্ড টেকনিকের একজন গর্বিত ছাত্র। ধন্যবাদ। কোর্সে যখন থাকে সেই মুহূর্তটা কিন্তু তার একটা এনগেজ থাকছে, তার যে এনজয়মেন্ট অবস্থা বা অ্যামুজমেন্ট কন্ডিশন যেটা, সেই কন্ডিশনটা কিন্তু সে এমন ভাবে রয়েছে যে ওইটার থেকে যদি এদিক ওদিক হয়ে যায়, যদি ডিস্টার্বনেস আসে, তাহলে কিন্তু তার মেজাজ বিগড়ে যায়। এই মেজাজ বিগড়ে যাওয়াটাই হলো কয়শন চলা অবস্থায় মেজাজ বিগড়ে যায়। তাই এই বাচ্চাটার ক্ষেত্রেও কিন্তু কয়শনটা হচ্ছে কোনটা দিয়ে, তাকে যখন সে মোবাইলটা ধরছে বা আমরা যখন কথা বলছি, কথা বলাটাও তার কিন্তু একটা কয়শনের মতো মনে হচ্ছে, সেটা এনগেজ রয়েছে। সেই এনগেজ কন্ডিশন থেকে যখনই সে বাধাপ্রাপ্ত হচ্ছে, বেরিয়ে যাচ্ছে, তখনই তার ভেতরে রাগ হচ্ছে। কিন্তু এমএল হচ্ছে কখন? যখন আবার সে কয়শনে ফিরে যাচ্ছে। এই জন্য আমি এই রূপরিস্টাতে ধরেছিলাম ইরিটিবিলিটি কয়শন এমএল। তো আশা করি আপনারা কিছুটা হলে বুঝবেন যে ইরিটিবিলিটি কয়শনটা এমএলটা কি করে হলো, কখন ইরিটিবিলিটি হলো, আর এমএল হলো কখন কয়শনে গেলে সে এমএল হলো। এই বিষয়টাকে আপনারা দেখবেন এবং চেম্বারে এটা অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ।